সুনামগঞ্জের বিশম্বরপুর উপজেলার নিয়ামতপুর তাহিরপুর সড়কের হরিপুর এলাকার সেতুর দুই পাশে সংযোগ সড়ক প্রবল স্রোতে ধসে গেছে। যে কোনো সময় উভয় পাশের সংযোগ সড়কের মাটি সরে গিয়ে জেলা শহরের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হতে পারে ফতেহপুর ও গৌরারং ইউনিয়নের শতাধিক গ্রামের। বন্যার কারণে পানি এটা রাস্তা নামছে। এইদিকে বস্তাগুলা গাড়ারও বাসও গাড়ারও বললেও গাড়ারও এটা ঠিকভাবে কোনো নিশ্চয়তা নাই। বাংলাতে আমরা আওয়া যাওয়া বন্ধ, তো পানি আইছে যোগাযোগ বন্ধ, আওয়া যাওয়া বন্ধ, সবটাই তো অসুবিধা। আমরা গাড়ি ঘোড়ার অসুবিধা মনে হয়তো গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট হয়েছে। সড়ক ও জনপথের লোকজন সংযোগ সড়ক রক্ষায় বালি সিমেন্ট মিশ্রিত বস্তা ফেলেছেন ধসে যাওয়া অংশে, কিন্তু কোনো কাজ হচ্ছে না। সেতুর দুপাশে 100 ফুট জায়গা জুড়ে ধস নেমেছে। জীবনের ঝুঁকি নিয়ে এই সড়ক দিয়ে মানুষ ও যানবাহন চলাচল করছে। আমরা জরুরি ভিত্তিতে যে সকল জায়গা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, বেশ করে আমাদের কিছু ব্রিজ বা কালভার্টের অ্যাপ্রোচে ধসে গেছে বা ক্ষতিগ্রস্ত হয়েছে, ওগুলো আমরা জরুরি ভিত্তিতে যানবাহন চলাচল স্বাভাবিক রাখার জন্য আমরা মেরামতের কাজ করছি। এলজিইডি সূত্রে জানা যায়, জেলার 12টি উপজেলায় বন্যায় 100টি সড়কের 600 কিলোমিটার অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে ছাতক গোবিন্দগঞ্জ সড়ক। এই সড়কের 27 কিলোমিটারের কার্পেটিং উঠে গেছে। সময় সংবাদ, সুনামগঞ্জ।